মর্নিং বন্ধুরা, আজকে রবিবারের সকাল। তোমাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ওপরে সূর্যি মামা ওঠেনি, তাই বেশ ভালোই লাগছে। মেঘলা মেঘলা দিন হয়ে আছে। রাইডিং আর মোটো ব্লগিংয়ের জন্য বেস্ট ডে। আমি যাচ্ছি এখন উত্তমের সাথে দেখা করতে। তোমরা হয়তো যারা যারা মালদা থেকে দেখছো তারা হয়তো অনেকেই চেনো উত্তমকে। উত্তম মোটো ব্লগার, সরি উত্তম মোটো ব্লগস। ও দাঁড়িয়ে আছে ITI মোড়ে। এটা হলো বুড়াবুড়িতলা। বুড়াবুড়িতলা মানে আবার এটা ভাবতে যাবেন না এখানে বুড়ো বুড়িদের সংখ্যা বেশি আছে, এটা একদমই নয়। আমার জন্মের আগে থেকে এই নামটা ঠিক করা আছে এখানে। এটা হলো শিবাজি সংঘের মাঠ। এটা হলো শিবাজি সংঘ ক্লাব। টার্নিং থেকে বেরোনোর সময় প্লিজ হর্ন দিয়ে আপনারা যাতায়াত করুন, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে পারছিলাম। পৌঁছে গেছি আমরা ITI মোড়ে। এবার দেখি এখানে উত্তম কোথায় আছে। এটা হলো হাউজিং কমপ্লেক্স, সরকারি আবাসন। যারা গভর্নমেন্ট জব করছে মালদাতে তারা এখানে কোয়ার্টার নিয়ে থাকে। অবশ্য ফ্রিতে না, স্যালারি থেকে সেই টাকাটা কেটে নেয়। আপনারা যারা গভর্নমেন্ট জবস করছেন, বাইরে যারা থাকছেন, তারা কি আপনারা এরকম গভর্নমেন্ট কোয়ার্টার ইউজ করেন কি না জানাবেন। আর সেখানকার ফেসিলিটিস কেমন। ও ফ্লাইওভারেই আছে। এইটা হলো ফ্লাইওভার, ও এর ওপরেই আছে। এই যে উত্তম মোটো ব্লগস আমাকে ধোকা দিল। ও ওখানে দাঁড়িয়েছিল বললো, আর আমাকে এখানে আনলো। না, রেকর্ডিং হচ্ছে না, রেকর্ডিং হচ্ছে না। এই হলো আমাদের উত্তম মোটো ব্লগ। না দিস না। এই হচ্ছে আমাদের উত্তম মোটো ব্লগ। হয়তো তোমরা একে দেখে থাকতে পারো। প্রথম দিন একদম ফার্স্ট ব্লগ আমি উত্তমের সাথে ফার্স্ট করেছিলাম। আজকে আবার এসছি আমি আর উত্তম একটা ছোট্ট রাইড করতে। তোমাদেরকে নিয়ে যাবো ফার্স্টে হচ্ছে এয়ারপোর্ট ফিল্ডটা। তোমাদেরকে দেখাইনি আমি, উত্তমের হয়তো ব্লগে দেখে থাকতে পারো, আমার ব্লগে দেখোনি। আমার ব্লগে একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো যাই একটু। সত্যি অনেক দিন পরে বেরোচ্ছি আমরা, অনেক দিন পর। উত্তমের পালসার 160 উত্তম মোটো ব্লগ হয়েছে, ট্যাগ করা আছে। পেছনে আমাকে হর্ন দিচ্ছে। এটা হচ্ছে ফায়ার ব্রিগেড স্টেশন, দমকল বিভাগ এটা আমাদের মালদার। আর এই ডান দিকেই হচ্ছে এয়ারপোর্ট। আমাদের সাথে একজন শান্তিরক্ষক মহাশয় যাচ্ছেন। হ্যালো স্যার, গুড মর্নিং। সব ঠিকঠাক? স্যার কোনো রিপ্লাই দিলেন না আমাকে। বছর ধরে শুনছি যে এখানে
হবে, তবে হয়তো এবার তৈরি হতেও পারে। অনেক রুমার্স এসছে যে 2024-এর লাস্টের মধ্যে হয়তো অপারেশনাল হয়ে যাবে। ওইদিকে উত্তম বলতে শুরু করে দিয়েছে অলরেডি। ও নিজের সাবস্ক্রাইবার্সদেরকে, নিজের অডিয়েন্সদেরকে এন্টারটেইন করছে এখানে। এই যে আমার কাছে চলে আসছে এবার, এই যে একদম সামনে নিয়ে চলে এসছে ওর গোপ্রো। আছি এখন আমরা এয়ারপোর্ট ফিল্ডে, দুটো বাইক দাঁড়িয়ে আছে এখানে। সত্যি আকাশটা একদম পুরো আলাদা লাগছে। এই সাইডটা একদম একটু ব্লুইশ হয়ে আছে, আমার এই সাইডে চলে আসছে ব্ল্যাকি ব্ল্যাকি, আবার ব্লু। মোট কথা আজকে ব্লগের জন্য বেস্ট ডে, মোটো ব্লগিংয়ের জন্য তো অন্তত বেস্ট ডে আজকে আছে। তো দেখো, এনজয় করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। উত্তমের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে আমি চললাম এবার আমার বাড়ির দিকে। আপনাদের সবার কাছে একটা আমার হাম্বল রিকোয়েস্ট, কেউ প্লিজ কখনো 3 জন মিলে বাইক ড্রাইভিং করবেন না, এবং তার থেকেও বড় ব্যাপার উইদাউট হেলমেটে তো কখনোই না। আর কিছু কিছু সময় কাউকে নিজের ভুলটাও ধরিয়ে দেওয়া অনেক বড় অপরাধ হয়ে দাঁড়ায়। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি এই ভিডিওটাকে। এবার আমাকে মা খেতে দিয়ে দিয়েছে, আর খাবারে আছে ভাত, পাঁপড় ভাজা, চিকেন আর চাটনি। আজকে রবিবার, সেজন্য চিকেন হয়েছে বাড়িতে। তোমাদের সবার বাড়িতে না, অনেকের বাড়িতে 80% বাড়িতে হয়তো হয়ে থাকতে পারে। তো যাদের যাদের হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরের ব্লগে আবার দেখা হবে। বাই বাই।